আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বসন্তকালটা চলে যাচ্ছে। বসন্তকালে যদি এরকম একটা বাসন্তী রেসিপি না হয় তাহলে কেমন হয়? আপনারা দেখে বুঝতে পারছেন আমি কি আজকে তৈরি করব। আজকে তৈরি করব ঝরঝরে জর্দা পোলাও। এই পোলাওটা আমি অনেক দিন হয়ে গেছে রেডি করেছিলাম, কিন্তু ছাড়া হয়নি। সময়ের অভাবে এডিটও করতে পারিনি, আর ভয়েস দিতে পারিনি, তাই ছাড়তেও পারিনি। তো আজকে ভাবলাম এই বসন্তকালে যদি না ছাড়ি তাহলে আর কবে ছাড়বো। এর জন্যে আমি 1 কাপ পরিমাণ চাল নিয়ে এটা ভিজিয়ে রেখেছিলাম মাত্র 10 থেকে 12 মিনিট। পোলার চাল এরকম 10-12 মিনিট ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে পরিষ্কার করে সিদ্ধ করে রেখেছিলাম। এটা সিদ্ধ করে নিয়ে আসলে ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করব। পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি অরেঞ্জ ফুড কালার দিয়ে, এরপর দিয়ে দেবো ভিজিয়ে রাখা চালটু। আমি এখানে 1 কাপ চাল আর পরে 1 মুঠের মতো চাল ছিল, সেটাও দিয়ে দিয়েছি। ভাবলাম আর 1 মুঠ চাল রেখে কী হবে। দিয়ে এটা এখন সিদ্ধ করে নিব 60%। আবার অনেকে আছে একবারে সব মশলা টশলা দিয়ে চিনি টিনি দিয়ে একবারে চালগুলো দিয়ে দেয়, ওইভাবেও রান্না করা যায়। আমার মনে হয় সেভাবে রান্না করলেও অনেক স্বাদ হয়। দেখো এখন কিন্তু আমার চালটা সিদ্ধ হয়ে গেছে 60%। এখন আমি এটা উঠিয়ে ঝরা দিয়ে নেব। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ঘি নিই। এটা অপশনাল, না চাইলে নেই, এটা নাও দেওয়া যেতে পারে, তবে আমার মনে হয় দিয়ে একটু মশলাটা ভাজলে অনেকটা ভালো হয়। এরপর আমি দিয়ে দিয়েছি 2টা এলাচ আর 2টা দারচিনি, আর এখানে দিয়েছি কিছুটা বাদাম বা আমাদের যে দেশি বাদামটা আছে সেটা। অনেকে আবার এই বাদাম না দিয়েও এটা রান্না করতে পারেন। কেউ কেউ আবার কাজু বাদাম, পেস্তা বাদাম, নানা রকম বাদাম দেয়। আমার ঘরে এটা ছিল, আমি এই বাদামটা এখানে দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি কমলার রসটা করে নিচ্ছি। এটা আমি এই জর্দা পোলার মধ্যে দিব। এটা দিলে অনেক ভালো একটা স্মেল আসে, আর কালারটা অনেক ভালো থাকে। এখানে আমি 6 থেকে 7টা কোয়ার মতো কমলার কোয়া নিয়েছি, নিয়ে এটা রস করে নিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবার ভেজে রাখা বাদামের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি দিয়ে এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। এবার দিয়ে দিব সেই কমলার রসটা দিয়ে এটাকে জাল করে একটু চিনিটাকে গলিয়ে নিব। এখানে কিন্তু 1 তার 2 তার এরকম কিছুই না, জাস্ট চিনিটা গলে গেলেই আমি সে চালটা সিদ্ধ করে রেখেছিলাম এটা দিয়ে দেব। চালের সিদ্ধ অনুযায়ী কেউ এই পানিটা কম বেশি দিতে পারেন। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবার হোক সেতে লবণ দিলে আমার মনে হয় টেস্ট একটু ভালো হয়। এবার আমি দিয়ে দিলাম 10 টাকা দামের গুঁড়ো দুধ, এটাও অপশনাল। দিয়ে এবার আমি যে খুরচুন দিয়ে এতক্ষণ নাড়লাম ওই খুরচুনের পিছনটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এবার একটা সার্ভিং প্লেটে তুলে ইচ্ছে মতো মিষ্টি দিয়ে আর কিশমিশ বাদাম দিয়ে সাজিয়ে নেব। আমি আগে যে বাদামটা ভেজেছিলাম সেখান থেকে কিছুটা বাদাম তুলে রেখেছিলাম, সেই বাদামটা আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, আর সৌন্দর্যের জন্য একটা কমলার টুকরা দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন।